গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও ভালো আছি। মানে পুরোপুরি ভালো নয়, একটু ভালো আছি। মানে একটুখানি হচ্ছে শরীরটা দুদিন ধরে হচ্ছে কি আবার কেমন দুর্বল দুর্বল লাগছে, কেমন একটা লাগছে। মেন হচ্ছে বমির ওষুধটা না খেয়ে কালকে আমার ওরকম হয়েছে। আজকে মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে 9:30, মানে 9:45 মতো বেজে গেছে। তো আমি ঘুম দিয়ে উঠে আগে আজকে স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর এখন যাবো হচ্ছে কি একেবারে হচ্ছে কি ভাত খেতে। কারণ এখন সকালবেলা যে এই টাইমে বিস্কিট খাই, তো একটু পরে আর ভাত খেতে পারবো না। এমনি 10টা বাজতে যায়। তো আজকে মা সকালবেলা কি রান্না করেছে জানি না, দেখি রান্না করে গেলেই বুঝতে পারবো কি রান্না করেছে। তো চলো আগে রান্নাঘরে যাই, সকালে খাবারটা খেয়ে নিই। তো আমার ভাত খাওয়া হয়ে গেছে। দেখো কেমন ঘেমে টেমে চলে এসেছি আমি। এত গরম না, পাখাতেও মানে না এরকম গরম। চুলটা এর জন্য ভয় খুলছি না, এখন চুল খুলবো মানে আরও বেশি গরম লাগবে। তো এখন হচ্ছে গিয়ে যাব কাকা বাড়িতে। বোন ফোন করেছিল, বললো আয়। এখন যাব, তোমাদের জন্য ভিডিওটা আপলোড করবো, মানে কালকের ভিডিও ব্লগটা আপলোড করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে যাবো, একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি ঠিক নেই। যদি যাই তোমাদের তাহলে বলবো, আর না গেলে বলবো না। কালকে এমনিতেও বাজারে যেতে হবে, কারণ কালকে গোবিন্দদা বলেছে রবিবারে আসতে। তো কালকে যাবো, আর একটু ব্যাংকে যেতে হবে, আমাকে দরকার আছে। আর আমাদের এখানে না কলসি দেখতে পাচ্ছ, এই কলসিগুলো ইউজ এখনও আমাদের এখানে হয়, কারণ আমাদের এখানে কলের জলেই খেতে হয়। তো কল বলতে আমি হচ্ছে চাপ কলের কথা বলছি, আশা করি সবাই তোমরা জানো। তো ওই কলে এই কলসি বালতি নিয়ে জল আনতে যেতে হয়। বিয়ের আগে আমি যেতাম, বিয়ের পরেও মানে বাড়িতে এসে জল এনে দিয়েছি, কিন্তু এখন তো মানে এই কোমরে করে কলসি আনতে পারবো না, কারণ এক কলসি জল অনেক ভার হয়, আর পেটের সাইডে নিতে পারবো না। তাই অন্য যখন হচ্ছে বাপের বাড়িতে আবার আসবো, তোমাদের ওই কলসিতে জল নিয়ে এসে দেখাবো। মানে আমি ওই প্রথম না ফার্স্ট আমিও পারতাম না ওই কলসিতে জল আনতে। অনেকগুলো কলসি আমি হচ্ছে গিয়ে ফেলে দিয়ে ড্যাম পরিয়ে দিয়েছি, মানে যেরকম গর্ত হয়ে যায় না, ওরকম হয়ে গেছে। মানে ফার্স্ট পারতাম না। আর আমাদের একটা পিতলের বড় কলসি আছে, তো ওটা ইউজ হয় না, কারণ এতখানি জল ধরে যে নিয়ে আসা, অনেকটা দূর থেকে নিয়ে আসতে হয়, তো তার জন্য অসুবিধা হয়। তাই এরকম সাইজে ছোট দেখে কিনে নিয়েছে দুটো, মা ওটাতেই আনি, কিন্তু মা এখন আনতে পারে না, বাবাই নিয়ে আসে। বাবা জল টল সাইকেলে করে গিয়ে বোতল জল মানে কলসি টলসিতে করে বাবা নিয়ে আসে। বাবা কাকে করে তো আর আনতে পারে না, মানে মেয়েরা কাকে করে আনে। কাকে বলতে আমি কোমর বলছি, ঠিক আছে, অনেকের কাছে অজানা হতেই পারে। আমাকে দেখো কেমন পাগল লাগছে আসলে। আমি মাথা ঘষেছি তো, আর হচ্ছে গিয়ে মাথা ঘষার পরে না আমি না চুলটা আশ্রয় না, আগে মাথাটা শুকিয়ে যাবে, পুরো স্ক্যাল্পটা শুকিয়ে যাওয়ার পরে আশ্রয়। কারণ আমাকে একজন বলেছে ভেজা চুল আসলে নাকি ভেঙে যায়। তো যাই হোক, আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে কাকা বাড়িতে। ভাই নেই বাড়িতে, ভাই হচ্ছে গিয়ে একটা আমার পিসি বাড়িতে বেড়াতে গেছে, মানে বাপ্পাদার বাড়িতে বেড়াতে গেছে। আমি এখন কাকা বাড়িতে যাচ্ছি। বোন আছে কিনা তাও বলতে পারবো না। যাই, গিয়ে কাকির সাথে একটু গল্প টল্প করবো, আর দেখি কি করা যায়। আর মা বলেছে একটু পরে ডাকবে। বাবা বাজার করে নিয়ে এসে কি মাছ নিয়ে এসছে আমি জানি না এখনো, বাড়িতে গেলেই বুঝতে পারবো। এখন না, পরে আসবো বাড়িতে তখন। আর মাকে বলেছি তুমি যা যা করার করে নিও, আর মাছটা আমি রান্না করব। জানি না কি মাছ, বাট বলে দিয়েছি রান্না করব। কাকা বাড়িতে এখন এই যে কাজ চলছে, দোতলায় কাজ চলছে পাথরের। খুব রোদ, মানে রোদ এইরকম গায়ে লাগছে না, বাট তাপটা গায়ে খুব লাগছে, মানে এইরকম রোদ। তো কাকা বাড়িতে তো অনেক আগে এসেছি, বোন ভাই কেউ বাড়ি ছিল না। বোন হচ্ছে গিয়ে কাকি বললো যে বোনের এক্সাম চলছে, তো ও গেছে হচ্ছে গিয়ে দাদা বাড়িতে, মানে যার কাছে পড়ে ওর কাছে গেছে এক্সাম দিতে। কারণ অনলাইন এক্সাম তো এটাই না, সব এক জায়গায় বসে লিখবে। তো যাই হোক, ওখানে গেছে এক্সাম দিতে। অনেকক্ষণ ওয়েট করলাম, ওকে ফোন করলাম, বললো এক্সাম তো হয়ে গেছে, বাট হচ্ছে গিয়ে ওয়েট, যেহেতু ফ্রেন্ডের সাথে অনেক দিন মানে পথ দেখা হলে যা হয়, তো তার জন্য আর আমি এখন বাড়ি যাই। 12টার মতো বেজেও গেছে। আর বাড়িতে গিয়ে এখন তাড়াতাড়ি করে কি মাছ এনেছি জানি না, তো যাই ওটা চটপট করে রান্না করে নিই, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। চলো দেখতে থাকো। আর রান্না বান্না করে একেবারে খেয়ে দিয়ে দেন আসবো তখন। আর আসলে বাড়িতে না মানে কেউ নেই যেহেতু, আর ভালো লাগে না একা একা, তাই বোনের সাথে, যেহেতু সেম এজ আমাদের, তো এখানে বোন আমাদের বাড়িতে যায়, আর না হয় মানে এখানে আসি আমি।
তো এখানে এসে একটু গল্প টল্প করা হয়, একটু ফোন ঘাটাঘাটি করি, আবার পাবজিও খেলি দুজনা মিলে। ভাইয়ের সাথে বেশি খেলা হয়, বাট ভাই চলে গেল যেহেতু, ও চলে আসবে আমার সাদের আগে চলে আসবে, একেবারে দাদাকে নিয়ে আসবে। ও গেল হচ্ছে কি আমার পিসি বাড়িতে, মানে আমার দাদা বাপ্পাদা, তো ওর কাছে গেছে, যেহেতু এক্সাম রেজাল্টও বেরিয়ে গেছে আর এখন কোনো চাপ নেই, তো তার জন্য ঘুরতে গেল। আমাকে বলেছিল যেতে, বাট আমি তো যেতে পারবো না, এখন যাইনি করে। আর বাড়িটা অনেক দূর, বেথুয়া ডাউরিতে, মানে বেথুয়া অনেকের নাম শুনেছে, তো বেথুয়া ফরেস্ট আছে, ওখানে ভীষণ বড় একটা ফরেস্ট আছে, গার্ডেন আছে। তো ওখানে পিসি বাড়িতে আমি বহুদিন যাই না, মিনিমাম 3 বছর মতো হয়ে গেছে পিসি এসে রাগ দেখায়। তো যাই হোক, এখন ভেবেছিলাম আমরা যে এদিক ওদিক ঘুরতে যাব, বাট যেহেতু এই ইয়ারে আর হলো না, নেক্সট ইয়ার থেকে আমরা সবার বাড়িতে একবার একবার করে যেতে হবে। ওর পিসি বাড়িতে যাওয়া হয়নি, বহুবার বলেছে, আমার পিসি বাড়ি মাসির বাড়ি সবার বাড়ি বাড়ি গিয়ে ঘুরে আসতে হবে। আর আমার পিসি বাড়ি যেখানে না, ওখানে মানে নিজস্ব পুকুর আছে, জমি আছে, মাছ ধরা যায়। ও মেন যাবে হচ্ছে গিয়ে পুকুরে মাছ ধরা কিভাবে করে ওটা দেখতে, আর মাছ ধরবে। আর পিসি বাড়িতে গরু গরু আছে, মানে সব কিছু পোষে, পুরো একেবারে খাঁটি বাঙাল যাকে বলে, চাষবাস সব কিছু পিসি বাড়িতে হয়, নিজস্ব জমির সবজি খাওয়া, মানে সব কিছু পিসিদের বাড়িতেই চাষবাস করা হয়। তো মেন ও ওটাই দেখতে যাবে, মানে পুরো একেবারে ঘুতঘুতে যে গ্রাম বলা হয়, তো ওই গ্রামেই আমার পিসি বাড়ি। ওখানে হচ্ছে গিয়ে রাস্তাঘাটগুলো একটু খারাপ, আর বেথুয়া যে মেইন টাউনটা ওখানটাতে জায়গা কেনা আছে, বাট বাড়ি বানানো হয়নি পিসিদের। আর পিসিরা যেখানে থাকে এখন, মানে বেথুয়া ডাউরি বলা হয় ওটা, মানে ঘাটটা পার করে ওপরে থাকে। তো ওটা একদমই সত্যি সত্যি একদমই গ্রাম। যখন যাব তোমাদের সাথে মানে শেয়ার করবো, দেখবে ওখানে, মানে আমাদের যে এখানে আমি গ্রাম বলি, বাট আমাদের এখানে হচ্ছে গিয়ে তাও সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট ওদের ওখানে না, মানে সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায় বলতে একটু দূরে যেতে হবে। আমাদের যেমন বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সবই আছে, প্রায় মোটামুটি সব কিছুই আছে। আর ওদের ওখানটা একটু এই সমস্যাগুলো হয়, মানে কিছুদিন কোনো গিয়ে থাকতে মানে ভালো লাগবে থাকতে, বাট হচ্ছে কার কখনো এমার্জেন্সি কিছু হলে হুট করে কিছু করা বা কিছু ওই রকম একটু অসুবিধা হয়ে যায়। তো চলো এখন বাড়ি যাই, বেশি বক বক মানে করে ফেলছে তোমাদের সাথে। তো যাই, বাড়ি গিয়ে রান্না বান্না করে নিই ঝটপট করে। মার এদিকে এই যে লতি ভাজা হয়ে গেছে, মশলা ছাড়া করতে বলেছিলাম আমাদের, সর্ষে ছাড়া ভাজা। আর এগুলো হচ্ছে গিয়ে না ট্যাংরা মাছ নাকি, কি জ্যান্ত ট্যাংরা বলে গ্রামের, কি গঙ্গার ট্যাংরা মাছ, একটু কেমন দেখতে জানি না, খেতে কেমন। আর এই যে শাক ভাজা হবে, তাই মা পেঁয়াজ কাঁচা লঙ্কা কোটানো হয়ে গেছে। আর এই জ্যান্ত মাছ যেহেতু, তাই আলু দিয়ে হবে, বেগুন দেবো না। তাই এই যে মা আলু কেটে দিয়েছে, শাকটা ভাজা হয়ে গেলে আমি মাছটা চাপিয়ে দেবো। হ্যাঁ, মানে এই যে মাছের ঝোলে ধনেপাতা দেবো। মা মাছটা সব ভেজে দিয়েছে, আমি জাস্ট নাড়ানাড়ি করতে এসেছি। গরমের মধ্যে মা বললো আসিস না, তাও কি করব, তার জন্য কাজ নেই, তাই মাছটা আমিই করবো। মাছ দিয়ে দিয়েছি, ধনেপাতা নামিয়ে দিয়েছি, হয়েই গেছে আমার তরকারি। এখন আমি নামিয়ে নেব। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, আর ওষুধও খাওয়া হয়ে গেছে। এখন একটু ঘুমাবো, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। আবার সন্ধ্যাবেলা আসছে তোমাদের কাছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি এখন ঘুম দিয়ে উঠে গেছি, এই জাস্ট উঠলাম, মানে মা তুলে দিল আসলে, মানে এখন ঘুমালে না রাতে ঘুমটা হতে চায় না। তো এখন হচ্ছে যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে, একটু রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করবো, এদিক ওদিক হাঁটবো হেঁটে। ওইখানে একটা কাকা ঘুগনি বিক্রি করে, টাকা নিয়ে বেরালাম, যদি পাই তো খাবো। তো যাই হোক, যাই একটু হেঁটে আসি। মেঘ করেছে, মনে হয় যে বৃষ্টি হতে পারে, জানি না, শিওর বলতে পারছি না। হলে তো বেশ ভালোই হয়, কালকে হয়েছিল। এই যে কাকাটার বাড়ি। কাকা ঘুগনি হয়ে গেছে, দাও তো। তো
আমার ঘুগনি না হয়ে গেছে, বাট প্যাকেটে নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাবো। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে আর রাস্তা দাঁড়িয়ে না খাওয়াই ভালো। আর মা এতখানি হেঁটে আসতে পারলো না, ওই অবধি দাঁড়িয়ে আছে। আমি যাই এখন বাড়ি গিয়ে খাবো। ঘুগনি টুগনি খেয়ে দিয়ে বাড়িতে বসেছিলাম, বোন এসেছিল, খাবার নিয়ে এসছে। দিয়ে তোমার তো দেখালাম চিকেন ললিপপ, এখন চিকেন ললিপপ খাবো। তো কাকা বাড়িতে এসছি, একটু বসে টসে তারপরে একটু পরে বাড়ি চলে যাবো। মানে মা নিতে আসবে না বাবা নিতে আসবে, তারপরে চলে যাবো। তো আমি কাকা বাড়ি থেকে অনেক আগেই চলে এসেছিলাম, এসে আমার খাওয়া হয়ে গেছে রাতের ডিনার। আজকে ভাত খাইনি আমি আর। আসলে হচ্ছে কি হয়েছে, আজকে কাকা বাড়িতে যখন আমি গেছিলাম তখন তো তোমরা দেখলে যে চিকেন ললিপপ খেয়েছি, অলরেডি আমার পেট ভরা ছিল। আর তারপরে কাকা বলছিল কি খাবি বল, আমি খাবো না, আমি মিষ্টি জিনিস খেতে ভালোবাসি না। কাকারা সব একাদশী তো আজকে, তো সবাই মিষ্টি খাচ্ছিল, তো আমি মিষ্টি খাই না। তো আমি বোঁদে ভালো খাই, তো বোন বললো দিদি বোঁদে ভালো খাই, তো আমি বললাম আনতে হবে না। তাও কাকা বোঁদে নিয়ে আসলো আমার জন্য। তো ওটা আমি রাতের বেলা বাড়িতে আমাদের তো দেখালামই যে মুড়ি দিয়ে বোঁদে খেয়েছি, আর শোয়ার আগে মানে একটু পরে আমি দুধটা খেয়ে শুয়ে পড়বো। তাই আজকে আর ভাত খেলাম না, কারণ জোর জবরদস্তি না খাওয়াই ভালো। এমনিতেও পেটটা ভরা রয়েছে, আর দুধ খেলে এমনিতেও পেট ভরে মানে যাবে। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের মতো টাটা।